এদিকে এদিকে সামনে সবাই। I request Mrs. Mohun Bagan Ratna come on the ground to felicitate Mr. Goutam Sarkar. I would like to introduce our honorable distinguished guest from Bhattacharya, our renowned striker from 1976 to 1980, who won many laurels while playing for Mohun Bagan and Mohammedan. Now I request Mr. Goutam Sarkar come to the ground to felicitate Mr. Bhattacharya with Victoria bouquet and a token of love. Thank you, sir. From 1997, I was awarded the Mohun Bagan Ratna 2023. তুমি হাবিবুল্লাহর সাথে খেলেছো, তার একটু স্মৃতিচারণ যদি করো, হাবিবুল্লাহ সম্বন্ধে যদি অবশ্যই হাবিব ভাই একটা মডেল, অস্বীকার করার জায়গা নেই। মানে কি বলবো, ত্যাগ বলো, সংযম বলো, মানে আক্ষরিক অর্থে একটা স্পোর্টসম্যান, শুধু ফুটবলার বলে না, ক্রীড়া ক্ষেত্রে, ক্রীড়া জগতের যে কোনো ইভেন্টে যে কোনো স্পোর্টসম্যান অ্যাথলিট হতে পারে। সে তোমার হেক্টর তালানে হোক, তোমার কি বলে ওই আমাদের 400 মিটার এর হোক, স্প্রিন্টার হিসেবে হোক, ভলিবল প্লেয়ার হোক, ক্রিকেট প্লেয়ার হোক, কাবাডি প্লেয়ার হোক, টেবিল টেনিস প্লেয়ার হোক, ইনডোর গেমসের কথা বলছি, ব্যাডমিন্টন হোক, যাও, যদি তার মধ্যে সেই কিলিং ইনস্টিংক্ট এবং তার মধ্যে সেই ইচ্ছে, যে যদি ভালোবাসা না থাকে, হাবিব একটা উদাহরণ, ইটস এ গ্রেট এক্সাম্পল। শুধু আমাদের ফুটবলের জন্য নয়, খেলাধুলোর যে কোনো ইভেন্টে, যে কোনো স্পোর্টসম্যানের কাছে একটা আদর্শ। আমি যতটা বলব ততটাই কম। আমার সৌভাগ্য হাবিব ভাইয়ের সাথে আমি 72 সাল থেকে খেলছি। তারপরে মোহনবাগানে এসে হাবিব ভাই আমার সাথে খেলেছি, দেশে বিদেশে, মানালিন কাপ থেকে আরম্ভ করে মারডেগা, এশিয়ান পেশা সুকান, ইস্টবেঙ্গল, মোহনবাগান, বহু ম্যাচ খেলেছি। এত স্পিরিটেড, এত মনের জোর, ওইটুকু চেহারা, কিন্তু ওকে মেরে কেউ কিছু করতে পারতো না। ওকে হারানো খুব কঠিন ছিল এবং কোনো ম্যাচ হারতে চাইতো না। মানে আমার সাথে খুব মিল ছিল, আমি খুব ভালোবাসতাম এই জন্য। এবং অবাক হয়ে যাবে, আমি শুধু এই কথাটা বলে উঠবো, আর বেশি আমাকে জিজ্ঞেস করবে না। 72 সালে একটা ঘটনা বলি, আমার জীবনের প্রথম ন্যাশনাল সন্তোষ ট্রফি। কেমন বা জন্মেছিল, কত সালে জন্ম? আমার 83 জন্ম নিয়েছি 72-এ গোয়ায় ন্যাশনাল। মানে এগুলো গল্প হলো সত্যি, কিন্তু ভালো করে
ইন্টারনেটে ঘেটে দেখে নেবে যে আবার গোতমদা মিথ্যা কথা বলে গেল। তো ৭২ সালে আমি, মোহন সিং, সমরেশ চৌধুরী, হ্যাঁ, অপূর্ব আমার ভাই, কি বলবো ওর সম্বন্ধে। তো মানে এরকম মানুষের আমি চাই, এরকম মানুষকে এখনই আমরা মানে ফোরফ্রন্টে না আনলে আমাদের, সত্যি বলছি, আমরা অনেক জায়গায় মানে আমরা অসমাপ্ত থেকে যাব। তো যাই হোক, কী বলে, মোহন আর পিন্টু, সমরেশ চৌধুরী, ওরা দুজন 2 মাস আগে খেলে এসছে তোমার এতে প্রি অলিম্পিকে বার্মাতে। তো আমিও চান্স পেয়েছি। নাইমদার জীবনের শেষ সন্তোষ ট্রফি গোয়াতে হচ্ছে, ঠিক আছে। হাবিব ভাই করলো কি আমি জানতাম না। আর ম্যানেজার ছিল সেই সময় ভূতনাথ বিশ্বাস কৃতবু ক্লাবে, আর আমাদের কি ঘোষ, আমার নাম তোমার সুবীর ঘোষ, খুব নামকরা মানুষ, খেলার পাগল একদম, মানে ইসমাল ক্লাবের ছিলেন। এই দুজন জয়েন্ট ম্যানেজার। এবার হঠাৎ শুনি হাবিব মিটিংয়ে গিয়ে বলো যে গৌতম একদম ফিক্স, গৌতম রায়গা, ও দোনো মেয়ে কেউ খেলাও। মানে বলছে হয় মোহন নয় কিন্তু খেলবে। বিশ্বাস করো, আমি বাড়ি বলছি না, আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম ওই ৭২ গোয়া ন্যাশনালে। 1 মিনিটের জন্য আমাকে বসাতে পারেনি, কেউ বসায়নি। তাহলে ভেবে রাখো যে হাবিব ভাই শুধু নিজে খেলোয়াড় ছিল না, তার দূরদর্শিতা, তার ইনার সাইড একটা ছিল যে বুঝতে পারতো যে আমার কাকে দিয়ে কি পাবো। ও বুঝেছিল হয়তো আমার উপর, এমনভাবে ভরসা করেছিল যে আমাকে ফিক্স থেকে ওইখানে। এটা অহংকারের জন্য বলছি না, এবং বিশ্বাস করো ওরা অল্টারনেট করে খেলেছিল। ইভেন যখন ইসমাল কাপ সম্বন্ধে যেন মনমান আমাকে দিল, আমাকে ইসমাল কাপও দিয়েছে জীবনকৃতি, কিন্তু জীবনকৃতি না, হাবিব ভাই বলেছিল যখন ও পেল ভারত গৌরব, বললো সুধীর যদি না পায় তাহলে সুধীরকে, আর সুধীর পেলে গৌতমকে। আজ সে কত বছর আগে বলেছে জানো? এটা কে বলেছে? মোহাম্মদ হাবিব। তোমার ঘরের লোক বলেনি, কিন্তু আমার ঘরের লোক বলেনি। এখন এগুলো তোমার আমার ইয়ের মধ্যে নিও না। 40 বছর ধরে পেলাম কেন, সেটার ব্যাখ্যা আমি দিয়ে দিচ্ছি। কাউকে ছোটো করার অধিকারে প্রত্যেকে তারা নিজ নিজ জায়গায় সেরা, তাই তারা মন্নরত্ন পেয়েছে। কিন্তু আমি পেলাম 40 বছর বাদে, এতে আমার কোনো ক্ষোভ আবেগ, আমি খুশি। কিন্তু হাবিব ভাই আজ থেকে 15 বছর বা 12 বছর আগে, 10 থেকে 12 বছর আগে আমার কাছে কাকুরা আনন্দবাজারে বেরিয়েছিল যে যদি সুধীর পেয়ে থাকে তাহলে গৌতম, আর সুধীর যদি না পায়, সুধীর পাবে তারপরে গৌতম। এ হচ্ছে মোহাম্মদ বাবু। আর একটা প্রশ্ন আছে যে আমাদের খেলা দেখবো। সিএম বলেছেন যখন ISL এ যখন ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলছে, তাহলে মোহামেডান স্পোর্টিংও খেলবে, এটা কীভাবে দেখছেন? হতেই পারে, বলতেই পারেন। উনি মোহনবাগান ইসমার সাথে মোহামেডানের নামটাকে তুমি ছোটো করতে পারো না। মোহামেডানের কী খেলেছে, মোহামেডানের অতীত যদি তুমি দেখো, ঘাটো, সাংঘাতিক ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার, ঠিক আছে।